প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। ভিডিও পরে আয়, ওপরে আয়। পুরে আল্লাহ কি মোটা মোটা ফোট বৃষ্টি, মনে ফোন একদম পুরাই গেলাম। ক্যামেরায় তাক করে দিছে। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, প্রচণ্ড মেঘ। কিছুক্ষণ আগে আবহাওয়া অনেক ভালো ছিল, এমন বাতাস হচ্ছে, বাতাসের জন্য ছাদের উপর দাঁড়ানো যাচ্ছে না। হয়তো বা বেশিক্ষণ আর এখানে থাকা যাবে না, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।